প্রিয় দর্শক, আজকে ভিডিওটি প্রস্তুত করার জন্য তেমন একটা প্রস্তুত ছিলাম না। আজকে টপিক খুঁজতেছিলাম আপনাদের জন্য কোন ভিডিওটি বা কোন ওষুধটি নিয়ে আলোচনা করলে বা আপনাদের সামনে উপস্থাপন করলে আপনারা উপকৃত হবেন, সেই অবস্থায় সারাদিন কাটাকাটি করলাম। এমতা অবস্থায় হঠাৎ করে একটি ঔষধের সাথে পরিচয় হলাম এবং এই ঔষধটি আমি নিজে গ্রহণ করে খুবই উপকৃত হয়েছি। সাথে সাথে ভাবলাম আপনাদের জন্য শেয়ার করি। তো সেই অবস্থায় আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যারা প্রথম অবস্থায় আমার ভিডিওটি দেখছেন বা পুরাতন অবস্থায় দেখে আসছেন, তাদের জন্য সবার জন্য এই ভিডিওটি খুবই উপকারে আসবে। কারণ হচ্ছে আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব, সেই ওষুধটি কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয় না গ্রহণ করার ফলে। তাছাড়াও এই ঔষধটি টেট্রা অ্যাকশন বলতে চতুর্মুখী ভাবে এই ওষুধটি কাজ করে। যে কারো শরীরে, বাচ্চা থেকে একবারে বয়স্ক বুড়ো পর্যন্ত সবার ক্ষেত্রে এই ওষুধটি দারুণভাবে কাজ করতে পারে। তো কি কি কাজ করে এই ওষুধটি বা এই ওষুধটা কি নিয়ে আলোচনা করব, যারা আমার চ্যানেলের প্রথম অবস্থায় আসছেন বা পুরাতন অবস্থায় যারা দেখে আসছেন আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো, তাদের জন্য সবাইকে স্বাগতম এবং ভিডিওটি অবশ্যই উপকারে আসলে একটি লাইক এবং কমেন্ট করে দিয়ে যাবেন। আজকের ভিডিওটি হচ্ছে যাদের দীর্ঘমেয়াদী কাশি বা ব্রঙ্কাইটিস বা রাইনোসাইনোসাইটিস এই ধরনের সমস্যায় ভুগছেন, তাদের জন্য বিশেষ করে উপকারে আসবে। তাছাড়াও কারো না কারো কোনো না কোনো সময় সর্দি কাশি লেগেই থাকে বা টনসিলাইটিসের সমস্যা আসেই। আপনার হোক না হোক, আপনার ফ্যামিলির কোনো না কোনো সদস্য কোনো না কোনো সময় হয়েছে বা হতে পারে। এমতা অবস্থায় আপনি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ঔষধের সাথে পরিচয় হয়ে নিতে পারেন। এই ঔষধটির নাম হচ্ছে নেক্সিপ্যাল। আমার হাতে যে ঔষধটি দেখছেন নেক্সিপ্যাল, আবার বাংলায় দেখে দেই, এটি হচ্ছে নেক্সিপ্যাল। এই নেক্সিপ্যালের সুবিধাটা কি আগে আমরা জানি, তারপর কার্যকারিতা জানবো, কিভাবে গ্রহণ করতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া কি লাস্টের দিকে আমরা জানবো। এই নেক্সিপ্যালের সুবিধা হচ্ছে এই ঔষধটি সুনিন ফার্মাসিউটিক্যালস নিয়ে এসেছে, যেটি হচ্ছে সম্পূর্ণ হার্বাল। এবং আমরা সাধারণত জানি যে কোনো ধরনের হার্বাল ঔষধ গ্রহণ করার পর বা ন্যাচারাল প্রাকৃতিকভাবে যে ঔষধটি প্রস্তুত করা হয় সেটিতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, বা থাকলেও কদাচিৎ হঠাৎ করে হতে পারে। এমতা অবস্থায় এই নেক্সিপ্যাল ঔষধটি অপসনিন ফার্মাসিউটিক্যালস নিয়ে আসলো ফার্স্ট টাইম ইন বাংলাদেশে এই ঔষধটি কফের জন্য। তবে শুধুমাত্র কফের জন্য যে এই ওষুধটি দারুণ কাজ করতে পারে সেটি না, আরো 4-5টা কাজ রয়েছে এই নেক্সিপ্যালের, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো এই নেক্সিপ্যালটার দাম কত? একটি ট্যাবলেট হচ্ছে 12 টাকা করে এবং 10টা ট্যাবলেটের দাম হচ্ছে 120 টাকা। এবং আরো সুবিধা রয়েছে এই নেক্সিপ্যালের, সেটি হচ্ছে এই নেক্সিপ্যালটি চুষে খাওয়া যায়। চুষে খাওয়া যায় বলতে আপনাদেরকে আমি একটু আগে একটি খেয়েছি, আমি সাধারণ 5 মিনিটের ভিতরে আমার গলায় কিছু কফ ছিল, সেগুলো আমরা গলে একবারে বের হয়ে গেছে, আমি তুতু করে ফেলতে হয়েছে, এরকম দারুণ ম্যাজিকের মতো কাজ করেছে। তো দেখেন আমি একটা অলরেডি খেয়ে ফেলেছি, আরেকটা আমি খেয়ে আপনাদেরকে দেখাই। এই যে চকলেটের মতো, চকলেট কালারও দিয়েছে, খুব টেস্টি কিন্তু সেই ধরনের আপনার একটা ফ্লেভার আসে এবং মুখের ভিতরে কি ধরনের একটা কি রকম বলবো, মনে হচ্ছে যে সাথে সাথে আপনার কফটা চলে যাবে এরকম। তবে অবশ্যই যদি চুষে খেতে হয় সেই ক্ষেত্রে আপনার মুখে বা গালের কোনো পাশে ধরে রাখবেন না বা আটকে রাখবেন না, আপনি মুখে দেওয়া মাত্র সাথে সাথে চুষে খাওয়ার চেষ্টা করবেন। তো আমরা বুঝতে পারলাম যে এই নেক্সিপ্যাল হচ্ছে 12 টাকা করে প্রতি ট্যাবলেট এবং 10টা ট্যাবলেটের দাম হচ্ছে 120 টাকা এবং এই ওষুধটির নাম হচ্ছে নেক্সিপ্যাল। তো চলুন এবার আমরা এটি কার্যকারিতা জানি। এই নেক্সিপ্যালের এটি হচ্ছে জটিল এবং দীর্ঘমেয়াদী বা দীর্ঘস্থায়ী যাদের ব্রঙ্কাইটিস রয়েছে। ব্রঙ্কাইটিস বলতে আপনার শ্বাসনালীর ভিতরে আপনার কোনো ধরনের ব্যাকটেরিয়া সংক্রমিত হয়ে মিউকাস জমে আছে, আপনার ব্রঙ্কাইটিস হয়ে গেছে, এটি থেকে কাশি উঠতেছে, বা লাঞ্চের মধ্যে আপনার কফ জমা আছে বা শ্বাসনালীর মধ্যে আপনার কফ জমা আছে দীর্ঘস্থায়ী বা দীর্ঘদিন ধরে, বা জটিল কোনো ধরনের ব্রঙ্কাইটিস, এই ধরনের যাদের জটিলতায় ভুগছেন ফার্স্টেই তাদের জন্য খুবই দারুণ ভাবে কাজ করতে পারে। আপনার 5 থেকে 7 মিনিটের ভিতরে কফটা বা ব্রঙ্কাইটিসটা অনেকটা সারিয়ে উঠতে পারে। 2 নম্বরে হচ্ছে টনসিলোফ্যারিঞ্জাইটিস, যেটি হচ্ছে আপনার গলার যদি কোনো ধরনের সংক্রমণ থাকে ব্যাকটেরিয়া জনিত, বা কফ আটকে আটকে আসছে বা গলার সাউন্ডটা চেঞ্জ হয়ে আসছে, আপনি যদি কোনো ধরনের সং করেন বা গান গান বা আপনি কোনো ধরনের ওয়াজ করেন বা আপনার কোনো ধরনের সমস্যা পড়তে হয় আপনার গলার মধ্যে ওয়াজ করতে করতে, আপনার গান গাইতে গাইতে আপনার বয়সটা মনে করছেন আপনার চলে যাচ্ছে বা আপনি তেমন একটা সাপোর্ট পাচ্ছেন না, তো সময় যাচ্ছে আপনার সাউন্ডটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এই ধরনের যাদের গলার স্বরের সমস্যা হচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু দারুণ ভাবে কাজ করতে পারে এই ধরনের নেক্সিপ্যাল ওষুধটি। এক কথায় বলে দেই, 5টা সমস্যার মধ্যে প্রধান যে 2টি সমস্যা ফার্স্টেই রাখলাম, যেমন আমাদের বয়স যাদের চেঞ্জ হয়ে যায়, আমরা বেশি কথা বললে বা আমাদের অতি ঠান্ডা লাগার পর, কোল্ড ড্রিঙ্কস গ্রহণ করার পর, বা আমাদের
ঠান্ডা জনিত সমস্যার কারণে যাদের গলার সমস্যা হয় তাদের ক্ষেত্রে কাজ করে। ফার্স্টে দেখেছিলাম যেটি ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। 3 নম্বরে রয়েছে রাইনোসাইনোসাইটিস। এটি আবার কি? এটি হচ্ছে আমাদের নাকের মধ্যে শুধু মিউকাস জমে না, সর্দি যেটা ঠান্ডা যেটা সেটা না, আসলে আমাদের এই দুই পাশেও মিউকাস জমতে পারে, এদিকেও মিউকাস জমতে পারে, যেটি হচ্ছে আমরা একটু পর পর আমরা গলা দিয়েও বের করতে পারি, আবার নাক দিয়েও বের করতে পারি এরকম শ্লেষাটা বা মিউকাসটা। এই মিউকাসটা দীর্ঘদিন হয়ে গেলে বা একটু লং টাইমে হয়ে গেলে এটি বসে থাকে এই নাকের পাশে বা কপালের এই সাইডে, তখন কিন্তু এটি বের হয়ে আসে না বা ব্যাকটেরিয়া সংক্রমিত হয়ে বিভিন্ন ধরনের সমস্যা হয়, রাইনোসাইনোসাইটিস, যেটি অ্যান্টিবায়োটিক গ্রহণ করতে হয়। তো যারা অ্যান্টিবায়োটিক গ্রহণ করতে চান না বা আপনারা সচরাচর কোনো ওষুধ গ্রহণ করতে চান না, আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হবে, গুম গুম ভাব হবে। সাধারণত সর্দি কাশির ওষুধ গ্রহণ করলে গুম গুম ভাব হয়, এটির মধ্যে কিন্তু তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই গুম গুম ভাবের। তো এমতা অবস্থায় যাদের রাইনোসাইনোসাইটিস রয়েছে, মিউকাস জমে আছে বা ঠান্ডা সর্দি লেগেই আছে, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করতে পারে এই ধরনের নেক্সিপিল ট্যাবলেট। 4 নম্বরে রয়েছে কফ। কফ বলতে আপনারা অনেকেই বলবেন যে ফুসফুসে কাশি, আবার অনেক সময় কফ বের হয়ে আসে। এই দুটার ক্ষেত্রেই কিন্তু দারুণভাবে কাজ করতে পারে। যাদের শ্লেষা দিয়ে বের হয়ে আসে তাদের ক্ষেত্রেও কাজ করে, আবার যারা একটু পর পর এরকম করছেন তাদের ক্ষেত্রেও দারুণভাবে কাজ করতে পারে এই নেক্সিপিএল ট্যাবলেটটি। তো দেখুন 4 নম্বর অবস্থায় কিন্তু বেশিরভাগ সমস্যা হয় বাচ্চাদের ক্ষেত্রে এবং বয়স্কদের ক্ষেত্রে, আবার মধ্যবয়সেও দেখা যায় এই ধরনের কোল্ড বা কাশি বা কফ, এই ধরনের সমস্যা যদি থাকে সেই ক্ষেত্রে নেক্সিপিএল কাজ করতে পারে। 5 নম্বরে হচ্ছে কমন কোল্ড। কমন কোল্ড বলতে যে কোনো সময় আপনার যে কোনো ঠান্ডা জনিত কিছু খেলেই আপনার কাশি হচ্ছে, আপনি সামান্য বাহিরে গেলে মাস্ক ছাড়া আপনার ধুলাবালু লাগলেই আপনার কাশি হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে আপনার নাক দিয়ে সর্দি পড়ছে বা গলার মধ্যে খুসখুস করছে, এই ধরনের আপনার শ্বাসনালীর উপরিভাগে যতগুলা সমস্যা আছে, আপনার কাশি, ব্রঙ্কাইটিস বা রাইনোসাইনোসাইটিস, এই ধরনের ফ্যারিঞ্জাইটিস, এই ধরনের যাদের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করতে পারে এই ধরনের নেক্সিপিএল ট্যাবলেট। তো আমরা বুঝলাম যে ফার্স্টই হচ্ছে সুবিধাটা, চুষে খাওয়া যায়, কোনো ধরনের পানির প্রয়োজন হয় না, যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় গ্রহণ করা যায়, পকেটে রাখলেও চলে, আমরা চুষে খেতে পারি সহজ অবস্থায়। দ্বিতীয় অবস্থায় সুবিধা হচ্ছে আমরা এটি টেট্রা অ্যাকশনে পেলাম, যেমন চতুর্মুখী কাজ করে। যেমন আমরা যেগুলা 5টা কাজ করে বললাম, আমরা সর্দি কাশির জন্য কাজ করে, আমাদের গলা টনসিলের জন্য কাজ করে, ভয়েস চেঞ্জ হলে কাজ করে, আবার সর্দি পড়ছে, মিউকাস জমে আছে বা ব্যাকটেরিয়া জনিত শ্বাসনালীতে সমস্যা হচ্ছে, এই ধরনের টেট্রা অ্যাকশন, চতুর্মুখী যদি সমস্যা থাকে এই টেট্রা অ্যাকশন হিসেবে কাজ করে এই ধরনের নেক্সিপিএল ট্যাবলেটটি। তাছাড়াও আরেকটা সুবিধা হচ্ছে যেহেতু এটি হার্বাল বা অপশনাল ফার্মাসিউটিক্যালস আপনার হার্বাল ওষুধটি নিয়ে এসেছে, সেই অবস্থায় কোন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই বা ঝামেলা নেই, ঘুম ঘুম ভাব করবে না, পেটে ব্যথা করবে না, মাথা ঝিমঝিম করবে না, শরীরে ক্লান্তও লাগবে না, কোন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বিহীন আমরা ওই ধরনের কফের ট্যাবলেট গ্রহণ করতে পারছি, কোন ধরনের সিরাপ ক্যারি করা লাগছে না। তো এবার আসি এই ধরনের নেক্সিপিএল ট্যাবলেটটি কিভাবে গ্রহণ করতে হয়। চুষে খাওয়া যায় বা চকলেটের কালার বা চকলেটের ফ্লেভার পেলাম বা ভালো একটা টেস্ট রয়েছে এই ওষুধটির মধ্যে। এখন আমরা জানবো কিভাবে গ্রহণ করতে হয়। অতিরঞ্জিত কিছুই ভালো নয়, আপনার চকলেট হিসেবে যদি রেগুলার একটানা খেতে থাকেন তাহলে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেটি লাস্টের দিকে আমরা বলবো। তাছাড়াও এটি কিভাবে খাওয়া যায় বা কিভাবে চিকিৎসকগণ প্রেসক্রাইব করেন, এটি সাধারণত 12 বছরের উপরে যাদের বয়স তাদের ক্ষেত্রে দৈনিক 1টি করে দৈনিক 3 বার করে গ্রহণ করতে হয়, 7 থেকে 10 দিন অথবা 15 দিন পর্যন্ত। আর 6 থেকে 12 বছরের ভিতরে যাদের বয়স তাদের ক্ষেত্রে 1টি করে ডিভাইডেড ডোজ সকাল এবং রাত্রে এরকম ভাবে 10 দিন গ্রহণ করতে হয়। তবে 6 বছরের নিচে এরকম কোম্পানিটি বলেনি গ্রহণ করার জন্য, 6 বছরের উপরে থেকে যে কোনো বয়সে দিতে পারেন চুষে খাওয়ার জন্য। আর পার্শ্ব প্রতিক্রিয়া কি? পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে অতিরঞ্জিত যেটা একটু আগে বলেছিলাম বা বেশি পরিমাণে গ্রহণ করলে আপনার কিছু ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেট ব্যথা, মাথা ঝিমঝিম করা, বমি বমি ভাব বা ডায়রিয়া, এই ধরনের সমস্যা বা লক্ষণ দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। আর বেশি পরিমাণে গ্রহণ করলে এই ধরনের সমস্যা হয়। তবে গর্ভাবস্থায় দেওয়া যাবে না, দিতে চাইলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা ভালো। তো বন্ধুরা আজকে আসছি, আশা করি উপকৃত হয়েছেন। যদি এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।